অনেক সুন্দর একটা স্মেল আসছে। কম্পিটিশন রাউন্ডে যে ফার্স্ট হবে তাকে যেটা চকলেট দেওয়া হবে, আর যে লাস্ট হবে জয়েন্ট আছে। হ্যালো ভিউয়ার্স, ইটস মি সাদাফ, রাইট নাও ব্যাক টু দ্য আনাদার ভিডিও। গাইস সত্যি আজকে আমরা একটা অন্যরকম ভিডিও করতে যাচ্ছি। সো কি ভিডিও করতে যাচ্ছি, সো যেটাই করতে যাচ্ছি না কেন সেটা হচ্ছে কুকিং রিলেটেড। আমরা নুডলস কুকিং করব। নুডলস কুকিং করে একটা প্রতিযোগিতা হবে আমি আমার ছোটো ভাইয়ের মধ্যে, কে কত তাড়াতাড়ি নুডলসটা খাইয়ে শেষ করতে পারে। আর নুডলসটা অনেক কম না, একটা হিউজ 2টা নুডলস একসঙ্গে কুকিং করা হবে। তো হাড্ডাহাড্ডি লড়াই হবে, যে ফার্স্ট হবে তার জন্য একটা পুরস্কার থাকবে, যে লাস্ট হবে তার জন্য একটা পুরস্কার থাকবে। কিন্তু ফার্স্ট যে হবে তার জন্য যে পুরস্কারটা থাকবে সে অনেক খুশি হবে, লাস্ট যে হবে তার জন্য একটা পুরস্কার থাকবে, সে পুরস্কারটা সে অনেক কষ্ট পাবে আই থিঙ্ক। তো দেখা যাক, ততক্ষণ আমরা নুডলস রান্না করবো। সো গাইজ লেটস গো, চলেন নুডলস কুকিং শুরু করে স্টার্ট করি। সো গো। সো ভিউয়ার্স, নুডলস কুকিং করার জন্য আমরা এখানে বয়েল করা নুডলস নিয়ে নিছি। এখানে আমরা বয়েল করা আলু পটেটোস নিয়ে নিছি। এখানে হাফ বাটি মটরশুঁটি, মানে যে যেরকম ঝাল খাবেন পরিমাণ মতো আমরা এখানে মরিচ নিয়ে নিছি। এটা একটু বেশি করে নিচ্ছি, এতটুকু আমরা দিব না এতগুলা, তো যতটুকু দিব ততটুকু ইউজ করবো আর কি, পরিমাণ মতো যতটুকুই আপনারা দেবেন। আর সল্ট লবণ এখানে পরিমাণ মতো নেবেন। আর এখানে আমরা মুরগির মাংস নিচ্ছি এতটুকু পরিমাণে, আর একটা ডিম। আর এখানে প্যাকেটিং নুডলসের ভিতরে কোকোলা এখানে তাদের কিছু মশলা প্রোভাইড করে, তো এই মশলাটা। সো গাইস লেটস গো। এখানে তেলও লাগতেছে আমাদের, তো লেটস গো, এখন আমরা কুকিং স্টার্ট করবো। ভিউয়ার্স, আমরা এখানে আমাদের চিকেনটা দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে সঙ্গে যেন চিকেনটা এখানে রোস্ট হয়ে যায়। ভিউয়ার্স, আমরা পেঁয়াজটা অত বেশি ব্রাউন করব না, হালকা জাস্ট লালচে ভাব চলে আসছে। আমরা এখানে ডিমটা দিয়ে দেবো। আমরা এটা একটু সাইড করে রাখবো। এখানে ডিমটা দিয়ে দিই। ডিমটা ছাড়াই নেওয়ার পরে সব কিছু একসাথে আমরা আবার নাড়বো। অনেক সুন্দর একটা স্মেল আসতেছে, আমার তো এখনই ক্ষুধা লেগেছে। আমরা মরিচটা এখানে দিয়ে দিই। আর মরিচটা এখানে একটু দেরি করে দিলাম, কারণ মরিচের একটা কালার থাকে গ্রিন গ্রিন, এই কালারটা যেন বজায় থাকে এই জন্য। এবার মটরশুঁটিটা দিয়ে দিই। দুইটা মশলা আছে, আমরা মটরশুঁটির টেস্টটা বাড়ানোর জন্য একটা মশলা এখানে দিয়ে দিই, আর একটা মশলা আমরা নুডলস দেওয়ার পরে দিব। আপনারা লক্ষ্য করবেন আমরা কিন্তু এখন পর্যন্ত লবণ অ্যাড করিনি, লবণটা অ্যাড করবো নুডলসটা দেওয়ার পরে।
ঢাকনাটা দেওয়ার পরে আরও সুন্দর একটা স্মেল আসতেছে, আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। এখনও লালা পড়েনি আমার মুখ থেকে। আপনারা জানবেন আমার নুডলস কিন্তু অনেক ফেভারিট, অনেক ভালো লাগে, কিন্তু এখন কমাই দিছি, মোটা হয়ে যাচ্ছে লকডাউনে। এমনিতে বসে বসে খাওয়া, তার মধ্যে এরকম নুডলস খাইতে থাকলে তো হাতি হয়ে যাবো। নুডলসটা দিয়ে নেব। নুডলসটা মশলার সঙ্গে ভালো করে অ্যাডজাস্ট করে নেওয়ার পরে আমরা আলুটা দিয়ে দেবো এখানে। হিউজ নুডলস, হিউজ। এটা খাইতে যে আমাদের কি হবে, জাস্ট আমি এখনই ভয় পাচ্ছি সে আমাকে মানে আমি যদি হারে যাই তাহলে আমাকে আবার হারায় যাওয়া গিফটটা যেন অ্যাকসেপ্ট করতে না হয় এই ভয়ে। ভিউয়ার্স হয়ে গেছে, এখন আমরা আলুটা নিয়ে দেবো। কিন্তু সব কিছু আমরা আগে থেকে বয়েল করে রাখছিলাম। এখন আমরা সল্টটা দিয়ে দিই। আসলে লবণটা হচ্ছে কে কিরকম সল্ট খায় তার উপরে নির্ভর করে। অনেক সুন্দর একটা স্মেল আসছে। আমাদের এখনও আর একটা মশলা বাকি পড়ে আছে, আমরা এটা ভালো করে মিক্সার করে লাস্টের দিকতে দিয়ে দিচ্ছি। বাকি মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আরেকটা জিনিস ভিউয়ার্স আপনাদেরকে জানাই রাখি, এই কোকোনা নুডলসের সঙ্গেই কিন্তু আমার বড় হওয়া। আমি অনেক ছোট থেকে এই কোকোনা নুডলসটাই বেশি পছন্দ করি। অনেকেই আছে ম্যাগি নুডলস পছন্দ করে, অনেকে অনেক ধরনের নুডলস খায়, বাট আম্মু আমার তো কুকিং দেখলেন আপনারা, এর থেকে অনেক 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 সুন্দর করে আম্মু কুক করে। তো আম্মুর কাছ থেকে অনেকে মানে বলে যে ম্যাগিটা তাদের কাছ থেকে পছন্দ আর কি, কারণ নাকি অনেক টেস্টি মশলা প্রোভাইড করে, এই জন্য হয়তো বা। বাট আমার আম্মুর এই কোকোনা নুডলসটাই বেস্ট আমার মনে হয়। অলমোস্ট ডান ভিউয়ার্স, এই আমাদের নুডলস কুক হয়ে গেছে। এখন আমরা কম্পিটিশনের জন্য রেডি হব। তো গেমে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সো ভিউয়ার্স, আমরা কুকিং শেষে আবার চলে আসছি কম্পিটিশন রাউন্ডে। তো দুইটাতেই সেম পরিমাণে নুডলস নিয়ে নিয়েছি। আপনারা দেখেন হিউজ নুডলস, হিউজ। জানি না খাইতে পারবো কি না, ওর কি অবস্থা হবে আমার কি অবস্থা হবে জানি না। ভিউয়ার্স পরিচয় করে দিয়ে আমার ছোট ভাই, ও ইন্ডিয়া পড়াশোনা করতেছে। ও হচ্ছে কয়দিন হলো আসা? 7 দিন হচ্ছে আসার আর কি, 6-7 দিন হচ্ছে। অনেক টেনশনে ছিলাম। ও দেশের বাইরে, আমি বাংলাদেশে, দেশের বাইরে পড়াশোনা করার যে কি কষ্ট সেটা আমার মা বা আমরা ফিল করি আর কি। সো এত কথাতে যাই না, এখন আমরা স্টার্ট করতে যাচ্ছি। সো আরেকটা জিনিস আমরা বলে দিই, এখানে টাইমার দেওয়া থাকবে, কে কতক্ষণে খাবারটা শেষ করে, আর পুরস্কারের কথা। সো যেহেতু এটা মানে ওপেনলি ফ্র্যাঙ্কলি হইতেছে, সেহেতু পুরস্কারের কথাটা বলে দিই যে ফার্স্ট হবে তাকে যেটা চকলেট দেওয়া হবে। এটা একটা 5 স্টার, এটা কি কফি বেট। আর যে লাস্ট হবে মানে সেকেন্ড বা লাস্ট যেটাই বলেন, সে হচ্ছে পুরা এতগুলা লেমন জুস খাবে। সো এটা কে খাবে? তুমি খাবে। কে খাবে ভাইয়া? না, আমি এটা খাইতে চাই না কখনো। আমি নিজে এটা তৈরি করছি, আমি জানি এটার টেস্টটা কিরকম হবে। তো এটা আমি খাচ্ছি না, এটা আমার ছোট ভাইয়ের জন্য আর কি। তো ভিউয়ার্স, আমরা স্টার্ট করবো এখন। আর অস্ত্র মানে যুদ্ধ করার জন্য 2টা অস্ত্র, তোমার অস্ত্র 2টা দেখাও। এই 2টা অস্ত্র নিচ্ছি আমরা। তো স্টার্ট, রেডি, 1 2 3।
অনেক টেস্টি। আমার শেষ, এখন ওর পালা, ওকে খাইতে হবে। আমারটা 3 মিনিট 6 সেকেন্ড ছিল। আমি পুরাটাই ঘামে গেছি। হেল্প করবো? হেল্প করি, আমার মাথার ব্যায়াম। সে চুলের জন্য আর কি খাইতে পারতেছে না। তাড়াতাড়ি সমস্যা নেই, আস্তে আস্তে খাওয়া, যেহেতু আমি ফার্স্ট হয়ে গেছি। 4 মিনিট, কিন্তু টাইমটা তো মানে অন্তত পক্ষে খাওয়ার দিক দিয়ে তো আমি আর কি, যেহেতু আপনাদেরকে বলছিলাম যে আমি নুডলসে অনেক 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 পেটুক, আমি নুডলস অনেক আমার অনেক অনেক বেশি ভালো লাগে নুডলস। আমি বলে বুঝাইতে পারবো না, কিন্তু আপাতত আর কি খাওয়া কমাই দিছি। নুডলসে প্রচুর ফ্যাট, এই কারণে। বাট ও অনেক চিকন, ওর অতটা নুডলস পছন্দ না। বাট আমরা 3 ভাই, আমরা আর কি ছোটবেলা থেকে এত বড় বাটি না হইলেও সেম এত বড় বাটিতে 3 বাটি করে নুডলস খাইতাম আর কি। পাঁচ মিনিট 14। হেল্প করবো? হেল্প এতগুলো নুডলস একাই খাওয়া সম্ভব না। আমরা একটু মানে বেশি করে, তার মধ্যে অ্যাড করা হয়েছে পটেটো, দেন কি ছিল না, ডিম ছিল একটা, মটরশুঁটি ছিল, তারপরে আলু ছিল, হিউজ পরিমাণে মশলা ছিল, সবকিছু মিলায় অনেক। বাট আমার অনেক হ্যাপি লাগতেছে, বিকজ এই 2টা পুরস্কার আমার 5 স্টার অনেক পছন্দ। পুরস্কার নেওয়ার আগে আমি আরেকটা কথা বলে দিই, এই 2টা চকলেট কিন্তু উনি আনছিল আমার জন্য। তো ইন্ডিয়া থেকে নিয়ে আসছিল, বাট তার কপালে যাচ্ছে না, তার কপালে আমার মেড করা তৈরি করা আর কি সুইসাইড বুম যাবে। তো সেটা কততে? ওকে, সে হচ্ছে আপনাদেরকে টাইম দেখাই, 6 মিনিট 29 সেকেন্ড। সো ভিউয়ার্স, এখন হচ্ছে পুরস্কার বিতরণী পর্ব। তাকে পুরস্কার দেওয়া হবে সসম্মানে মাননীয় স্পিকার, না সরি মাননীয় ব্রাদার। দেখতে মানে ওর চুলগুলো বড়, দেখতে ওকে মনে হচ্ছে আমার থেকে বড়। আমার অনেক ফ্রেন্ডরা বলছে যে তোর ভাইকে তো মনে হয় তোর থেকে বড়। আমি রিসেন্ট একটা পিক আপলোড করছিলাম, সো তার মানে ডেটে সে পিকচারে আর কি ওকে, ওর অনেক বড় বড় চুল, এই জন্য আমিও চুল রাখতেছি, যদিও আমার চুল অত বড় হয়নি, আমার কার্লি চুল, সো অত বোঝা যায় না আর কি। বাট ওকে আমার বড় মনে হয়, এত ঝাঁকড়া পাকা চুল, এত ঝাঁকড়া পাকা চুল। তো পুরস্কারের এত কথাই না যাই, এখন হচ্ছে পুরস্কার বিতরণী পর্ব। সো আপনার পুরস্কার আপনার কাছে হেঁটে হেঁটে চলে আসতেছি। তো আমাদের ভিউয়ার্স থেকে দেখাও তোমার পুরস্কারটা একটু। ড্রিঙ্কস খাবে, আর আমি কি খাবো? তো ভাইয়া শুরু করো তোমার। চিয়ার্স চিয়ার্স চিয়ার্স।
ভিউয়ার্স দুইটা লেবু, দুইটা লেমন আছে ওখানে, দুইটা। জঘন্য। ইয়েস, পৃথিবীর সব থেকে জঘন্য খাবার। ও আল্লাহ, তুলে নাও। খাবার কি খাবার? ও হেল্প করবে, হেল্প। শেষ। পানি পানি পানি। ভাই সাথে করতেই পারি। সো ভিউয়ার্স, আপনারা আমাদের ফাইটটা কেমন এনজয় করলেন সেটা জানিয়ে আমাদেরকে কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করে থাকেন, সো গ্রেটফুল টু ইউ। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো এখনই সাবস্ক্রাইব করে দিন। আর সাবস্ক্রাইব করে আমাদের সাবস্ক্রাইবের পাশে দেখবেন একটা বেল আইকন, বেলের মতো একটা ইমো আছে, তো বেল আইকনে ক্লিক করে দেন যেন আমার ভিডিও নোটিফিকেশন আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যান, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে। আর নেক্সট ভিডিও অনেক মজাদার একটা ভিডিও করব, তো ততক্ষণ পর্যন্ত আপনারা ওয়েট করবেন। আর প্লিজ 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 আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। তুমি কিছু বলো? আমাদের চ্যানেলের খুব বেশি সময় হয়নি, তো খুব অল্প সময় দেখা যাচ্ছে যে অনেক সাবস্ক্রাইবার আমাদেরকে সাবস্ক্রাইব করেছেন, অনেক কমেন্ট করেছেন, অনেকে অনেক কিছু সাজেস্ট করেছেন। তো আমরা চেষ্টা করবো আস্তে আস্তে আমাদের নিজেদের স্কিলগুলো ইমপ্রুভ করার, এবং আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর জিনিস দিয়ে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর জিনিস উপহার দেওয়ার আমরা চেষ্টা করবো। আর কোথায় আমাদের ভুল হচ্ছে আপনারা এগুলো আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন যে ভাই এখানে ভুল হচ্ছে, আপনার এটা জিনিস এটা সংশোধন করা উচিত ছিল। যেহেতু আমরা নিউ ইউটিউবার, তো আমরা অনেক কিছুই জানি না, আমাদেরকে বলবেন, আমরা সেগুলো জিনিস ইমপ্রুভ করার ট্রাই করব। তো নেক্সটে আমার ভাই আবারও হারবে, সেটার জন্য আপনারা আবার ওয়েট করেন। এরপরে লেভেল তো আরো অনেক ভয়ঙ্কর হবে। এরপরে যে সুপ্রিম লেভেল হেরে যাবে, তার জন্য অনেক কঠিন একটা ডোজ অপেক্ষা করতেছে, সেটা আমরা ঠিক করে রাখছি। তো কম ছিল না। কেমন লাগছে তোমার? জঘন্য। আমি নিজের হাতে ওটা তৈরি করছি, আমি মানে পুরা 2টা লেবু, মানে দেশি লেবু যেটা নিজের হাতে বীজ বানাইছে। জাস্ট ওর অনেক উপকার হচ্ছে, যদিও এখন করোনা যেহেতু, আর যেহেতু মানে করোনার জন্য ভিটামিন সিটা অনেক বেশি ইম্পর্টেন্ট, আপনারা জানেন। তো ভিটামিন সি আমাদের মানে যত পারবো আমরা ভিটামিন সিটা খাবো। আর হচ্ছে তাতে আমার সে একদিক দিয়ে লাভবান হয়ে গেছে, আর ব্যথার দিক দিয়ে সে আর কি পেইন উপকার হয়ে গেছে। তো আর কথা না বাড়াই ভিউয়ার্স, সো প্লিজ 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 আমাদের চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে দিন, আর বেল আইকন ক্লিক করে দিন, আর কমেন্ট লাইক শেয়ারের মাধ্যমে সবার কাছে ছড়ায় দিন যে আমরা দুই ভাই মিলে কি করতেছি না করতেছি। তো ভিউয়ার্স, থ্যাংক ইউ সো মাচ, টাটা।